আজকের মেনুতে চাকা চাকা আলু ভাজা, শ্বশুর আলু ভাজা, সয়াবিনের তরকারি, লাউ ভাজা, আর এদিকে হলো সবজির ডাল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে, তবেই দেখবে তোমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, বন্ধু বাড়বে। ধৈর্য ধরে কাজ করো, আর সামনে আসা যত ভিডিওগুলোকে কমেন্ট করো বেশি বেশি করে। আর বেগুন ভাজা ও শাক ভাজাটা দেখানো হয়নি, লাস্টে দেখিয়ে দিচ্ছি। বেগুন ভাজা ও শাক ভাজা। আর শাকটা কী শাক তোমরা কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর সামনে আসা যত ভিডিও বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো।